আমাদের একজনকে একজন হচ্ছে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল মিয়া খলিফা নিজেকে সত্যি দাবি করছে। হ্যাঁ তোমাকে আমি দিচ্ছি, আপনি উচ্চারণ করতে লজ্জা পেলে আমাকে দেন। এটাকেই বলে হালাল মিলামেশা। একজন বেপরদা মেয়ে সাথে বসে কথা বলছে, নাই তার কোনো পর্দা, শরীর অর্ধ উলঙ্গ অবস্থায়। তাদের মধ্যে ইসলাম কতটুকু আছে, এটাই হচ্ছে তাদের বাস্তব প্রমাণ।